হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে আমি দেখাবো হচ্ছে সিঙ্গারের ইলেকট্রিক মেশিন সবচেয়ে পপুলার যে মডেলটি, এটি হচ্ছে সিঙ্গারের 1408 মডেল। এই মডেলটিকে দিয়ে কিন্তু বাংলাদেশে অনেকেই কিন্তু অনেক ধরনের ডিজাইনে অ্যাপ্লাই করে ইউজ করতে পারবেন। এবং এটা দেওয়ার মাধ্যমে কিন্তু আপনারা জিগজ্যাগ ডিজাইন বলেন, বারকোড বাটম হোল বলেন, তারপরে আপনার ওভারলক বলেন, রিপু বলেন, সব ডিজাইনের কাজ কিন্তু বাসায় বসেই একটি কম্প্যাক্ট সেলাই মেশিন যদি কিনতে চান আপনারা কিন্তু এই মেশিনটি কিনতে পারেন। আমাদের এখানে আসলে কিন্তু অফিসিয়াল প্রোডাক্টটি পাবেন এবং এই প্রোডাক্টটি কিন্তু অফিসিয়ালি 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। বাংলা মোটর অফিসিয়াল ওয়ারেন্টি, ওখান থেকে কিন্তু আপনারা সার্ভিসটা পেয়ে যাবেন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে মেশিনটি দেখানো শুরু করি। মেশিনটি একদম ইনটেক অবস্থায় আছে, আমি আপনাদেরকে আনবক্স করে দেখাচ্ছি। এবং প্যাকেটে কি কি লেখা থাকে, প্যাকেটে কিন্তু টোটাল মেশিনের ডিটেলস দেওয়া আছে এবং এখানে কিন্তু কিছু ভাষা, ভিয়েতনামি ভাষা, যেটা কিনা এখানে থাকে না। এবং এখানে কিন্তু লেখা আছে সিঙ্গার বাংলাদেশ লিমিটেড, দিলখুশা, ঢাকা। এই অ্যাড্রেসটা অবশ্যই দেখে নেবেন, বারকোড নাম্বারটি কিন্তু এখানে দেওয়া থাকে। এই হচ্ছে ইনটেক সিঙ্গার মেশিন। এটার ভিতরে পাচ্ছেন আপনারা একটি টুল বক্সের ভিতরে কিন্তু কি কি থাকে ডিটেল, এটার ভিতরে পাবেন 3টা সুই থাকে এবং ওপেনার থাকে, ক্লিনার থাকে, এই জিনিসগুলো কিন্তু সাথে পাবেন। এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি চমৎকার একটি বক্স প্যাডেল সিস্টেম। তো দর্শক, এটার ভিতরে আপনারা এইখানে ডিজাইন দেখতে পাচ্ছেন, এইটার মাধ্যমে কিন্তু যখন ঘুরাবেন আপনারা ডিজাইনগুলো করতে পারবেন। প্রতিটা ডিজাইন এখানে একটি ইন্ডিকেট দেওয়া হচ্ছে কিভাবে কোন ডিজাইনটা কখন কিভাবে করবেন। এই ডিস্কের মাধ্যমে কিন্তু করা হয়। তবে আপনারা খুব সতর্কভাবে ডিস্কগুলো খেয়াল করবেন। এটা কিন্তু আমি এই পাশে ঘোরাচ্ছি, এটাকে কিন্তু চাইলে এই পাশে ঘোরানো যায়, বাট এটাকে চেষ্টা করবেন অলওয়েজ এক সাইড ঘুরিয়ে কাজ করার জন্য। তা নাহলে অনেক সময় উল্টা দিকে ঘুরালে অনেক সময় প্রিমিয়ামটা ভেঙে যায়, অনেক সময় প্রিমিয়ামটা লকও হয়ে যায়। এই বিষয়টা অবশ্যই খুব ঠান্ডা মাথায় করবেন এবং আপনারা লক করার, এটা যেন লক না হয় সেটা খেয়াল রাখবেন। আর এটার কাজ হচ্ছে ব্যাক স্টেজে কাজ করা হয়, আর এটার মাধ্যমে আপনারা সুতা পেঁচাতে পারবেন। হ্যাঁ, আর কিভাবে সুতা লাগানো হয়, সুতা লাগানোর সিস্টেম, এগুলো ডিটেল দেখাবো। আর এটা ছাড়া যারা ম্যানুয়াল মেশিনের ভিতরে, ম্যানুয়াল মেশিনগুলো দেখো, ম্যানুয়াল মেশিনের ভিতরে যারা ইলেকট্রিক কাজ করতে চাচ্ছেন, মোটর লাগাতে চাচ্ছেন, মোটর অলরেডি দেখিও। হ্যাঁ, ম্যানুয়াল মেশিনের ভিতরে কিন্তু আপনারা মোটর লাগিয়ে ইলেকট্রিকভাবে কিন্তু কাজ করতে পারবেন, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া আপনারা আমাদের এখানে দেখতে পাচ্ছেন জ্যাক মেশিন, আপনারা কিন্তু চাইলে জ্যাক মেশিন নিয়ে কিন্তু বাসায় ইলেকট্রিকের মাধ্যমে সব ধরনের কাজ করতে পারবেন। বা জ্যাক মেশিনে কিন্তু ডিজাইন করা যায় না, বাট এটার মাধ্যমে কিন্তু ডিজাইন করতে পারবেন। তবে আপনাদের সুবিধার জন্য বলে দিচ্ছি, আমার কিন্তু আসলে সেল করলেই হবে না, কোন কাস্টমারের কি প্রয়োজন সেটা আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে। অনেকেই দোকানের জন্য কিন্তু এই মেশিন কিনতে চান। আপনাদের দোকানদার ভাইদেরকে বলছি, আপনারা কিন্তু কখনোই এই মেশিন কিনে দোকানে ব্যবহারের চেষ্টা করবেন না। এই মেশিন কিনে যে পাঞ্জাবির ডিজাইন করবো, গলার ডিজাইন করবো, হ্যাঁ আপনি করতে পারেন, আপনি বাসার জন্য একটা কাজ করতে পারেন, 2টা কাজ করতে পারেন, বাট কমার্শিয়াল ইউজের জন্য কিন্তু আপনাকে অবশ্যই জ্যাক মেশিন কিনতে হবে, এরকম হেভি ডিউটি মেশিন কিনতে হবে। আর নর্মাল ডিউটি মেশিনের জন্য কিন্তু আপনারা ইলেকট্রিক এটা কিনতে পারেন। এছাড়া যদি আপনাদের দোকানের জন্য রাফ মোটরের ইউজ করতে হয় তাহলে কিন্তু ম্যানুয়াল মেশিনে আমাদের কাছে হাই কোয়ালিটির মোটর লাগানো হচ্ছে, সেটা নিতে পারেন। এটা হচ্ছে সেন্সিটিভ একটি মেশিন, বাসাবাড়ি ইউজের জন্য ঠিক আছে, কমার্শিয়াল ইউজের জন্য আমি কখনোই এই মেশিন আপনাদেরকে প্রোভাইড করব না এবং আমি দিবও না। নর্মালি আমি সেল করিও না, বলে দিই যে না, কমার্শিয়াল ইউজের জন্য এই মেশিন না, বাসাবাড়ির জন্য এই মেশিন। তো চলুন দর্শক, আমরা এই মেশিনটাকে পাওয়ার লাইন দিয়ে অন করে দেখি এবং এটা সেলাই করে দেখি কিভাবে সেলাই করতে হয়। তো দর্শক, এটার সাথে কিন্তু এরকম একটা চমৎকার প্যাডেল পেয়ে যাচ্ছেন এবং প্যাডেলটা থেকে এখানে প্লাগ ইনের সিস্টেমটা থাকবে এবং আরেক পাশে থাকবে এটি তার লাগানো সিস্টেম। এই লাইনটা চলে গেল, সাইডে কিন্তু লাইন দিলে কিন্তু লাইট চলে আসছে। এবং যখন আপনারা এটাকে চাপ দিবেন, এই যে ডিজাইনের সেলাই হচ্ছে, এটার কাপড়টা উঠাও, এই কাগজটা একটু উঠাও, এখানে কোম্পানি থেকে কাগজ দিয়ে দিয়েছি, এইখানে কিন্তু সেলাই হয়ে গেছে। এরকম কাপড় লাগিয়ে কিন্তু আপনারা যখন আসবেন আমাদের এখানে কিনতে, আমরা কিন্তু কাপড় লাগিয়ে ডিজাইন আপনাদেরকে চেক করেই দিয়ে থাকবো।
তো দর্শক, সব ধরনের ডিজাইনে কিন্তু আপনারা করতে পারেন, বাটাম হলেও করতে পারবেন। এবং এটা ছাড়া কিন্তু পাশাপাশি আমাদের কাছে ম্যানুয়াল মেশিনও আছে। এটা দামটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি। এটার বর্তমান দাম হচ্ছে 13,990 টাকা দাম, প্রায় 14,000 টাকার কাছাকাছি। বাট আফটার ডিসকাউন্টে আমাদের থেকে ফিক্সড 12,500 টাকা আপনারা কিনতে পারবেন এবং কমপ্লিট 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। বাংলা দিলখুশা যে লোকেশনটা দেওয়া আছে সেই লোকেশন থেকে আপনাদেরকে নিতে হবে। আর এটা কিন্তু 1 বছর কমপ্লিট অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন। আপনার বাংলা মোটর থেকে আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া হবে, সেখানে কিন্তু নষ্ট হলে সেখানে নিয়ে যাবেন, সেখানে নিয়ে গেলে কিন্তু আপনারা ফ্রি সার্ভিসটা কিন্তু 1 বছরে পেয়ে যাবেন। আমাদের কাগজপত্র শো করলে কিন্তু আপনাকে অফিস থেকে কিন্তু সার্ভিস দেওয়া থাকে। এটা কিন্তু হোম সার্ভিস দেওয়া হয় না, আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে না, আমাদের শোরুম থেকে না, শুধুমাত্র অফিসিয়ালি ভাবে কিন্তু আপনারা সার্ভিসটা পাবেন। যেহেতু আমাদের প্রোডাক্টটি 100% অফিসিয়াল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট না হলে কিন্তু বলতাম যে আমাদের কাছে নিয়ে আসেন, আমাদের থেকে এসে সার্ভিস পাবেন, এরকম কিন্তু না। এটা 100% অফিসিয়াল প্রোডাক্ট, অফিস থেকে সার্ভিস নিতে হবে। আর এছাড়া যারা ম্যানুয়ালি ভিতরে কারেন্টলি নিতে চাচ্ছেন, চলুন আমরা সেই মেশিনগুলো আমি আপনাদেরকে দেখাই। এখানে তো দর্শক, আমাদের সামনে এখন দেখতে পাচ্ছেন হচ্ছে সিঙ্গারের ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিনে হওয়া সত্ত্বেও কিন্তু আমি এটি মোটর লাগিয়ে রেখেছি। আপনারা চাইলে ম্যানুয়াল মেশিনটাকে মোটর দিয়ে ব্যবহার করতে পারেন, ম্যানুয়াল মেশিনটাকে ফিতার মাধ্যমে কিন্তু চাকা দিয়ে ঘুরিয়েও ব্যবহার করতে পারেন। আমাদের এখানে কিন্তু আসলে আপনারা কিন্তু হেভি কোয়ালিটির কাঠ পাচ্ছেন। এই কাঠের পাটটা দেখো, উপরে কিন্তু সেগুন কাঠের একটা আস্তরণ থাকে, খুব চমৎকার কোয়ালিটির। এটা কিন্তু খুব হেভি কোয়ালিটির থাকে। এটা হচ্ছে বাটারফ্লাই কোম্পানি, আর এটা হচ্ছে সিঙ্গারের অফিসিয়াল প্রোডাক্ট। সিঙ্গারের এই কাঠটা কিন্তু খুব হেভি স্মুথলি থাকে এবং কোয়ালিটিফুল থাকে। আর নিচে পাচ্ছেন হচ্ছে লোহার অনেক হেভি একটা স্ট্যান্ড। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটি মেলামাইন বোর্ডের, এটা মেলামাইন বোর্ডেরটা উপর থেকে একটু পিছলা টাইপের এবং এটা একটু সাইজে ছোট হয়ে থাকে। আর নিচে পাচ্ছেন হচ্ছে এমএস এর লোহার, যেটা এমএস লোহার স্ট্যান্ড। এই দুটো স্ট্যান্ডে আমাদের থেকে অ্যাভেলেবেল কিনতে পারবেন। আর দুইটা স্ট্যান্ড দিয়ে শুধু মোটর বাদে যদি নেন, আপনারা মাত্র 11,000 টাকা কিন্তু আমাদের থেকে কিনতে পারবেন। তো স্ট্যান্ডে কি সুবিধা পাবেন না পাবেন সেই সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিব। স্ট্যান্ডে পাবেন হচ্ছে লোহার স্ট্যান্ড। প্রথমে তো হচ্ছে টেবিল দিয়ে বলি, টেবিল মেলামাইন বোর্ডের টেবিলে কিন্তু দুইটা প্রিমিয়াম হুক থাকে না, যেটা কিনা এই কাঠের স্ট্যান্ডে আমাদের দুইটা প্রিমিয়ামের হেভি কোয়ালিটি হুক থাকে, যা কিনা মেশিন যখন চলবে, মোটরের হেভি শক্তি নিয়ে চলবে, তখন কিন্তু হুকের মাধ্যমে মেশিনটাকে ধরে রাখবে। আর মেলামাইন বোর্ড কিন্তু ডাইরেক্ট বসাতে হয়, এটার সাথে কোনো হুক থাকে না, শুধুমাত্র নিচে যে বোর্ড থাকে সেই বোর্ডটা থাকে। এর ফলে কিন্তু দুইটা টেবিলে কিন্তু দামে পার্থক্যটা অনেক। আমাদের কাছে দেখে কিনলে দাম বেশি পড়ে, এর কারণ হচ্ছে আমরা কিন্তু এই টেবিল দিয়ে বিক্রি করি। এই টেবিলটা বিজ্ঞাপনের জন্য এনেছি এবং যারা চান তারা কিন্তু এই টেবিলও আমাদের থেকে কিনতে পারবেন। তো টেবিলের কিন্তু কোয়ালিটি দামের ডিফারেন্স আছে, আপনার শোরুমে ডিসপ্লে দেওয়া আছে, আপনারা এসে দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। এবং আসেন আপনি লোহা নিয়ে একটা কথা বলি। নিচে যে লোহা, দুইটা লোহার পাশাপাশি দেখতে পারবেন আপনারা। এই লোহাটা হচ্ছে এমএস এর, এবং এইটার যে পিকমেন্টটা থাকে, একটু এই পাশে আসো, এইটার যে পিকমেন্টটা থাকে, এই পিকমেন্টটা থাকে হচ্ছে এখানে থাকে প্লাস্টিক টাইপের থাকে, নিচেও কিন্তু দেখতে পাচ্ছেন এটা প্লাস্টিক টাইপের। এটা হচ্ছে এই এমএস এ দেখতে চমৎকার লাগে, বাট এই নিচে নর্মালি থাকে হচ্ছে প্লাস্টিকের, এবং এটা দেখতেও খুব হেভি লাগে, মনে হয় অনেক গর্ত। বাট এটা হচ্ছে লোহার ঢালাই, অনেক হেভি কোয়ালিটি, যেটা কিনা আজ থেকে 20-25 বছর আগে মানুষ ব্যবহার করতো। এবং এটার পিকমেন্টটা কিসের থাকে সেটা আমি আপনাদেরকে দেখাই। আপনাদের নানি দাদিরা যে জিনিস ব্যবহার করেছে সেটা কিন্তু সেটাই, সেই হেভি কোয়ালিটির লোহার থাকে, যেটা কিনা 50 বছরও কিন্তু নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। হেভি কোয়ালিটির স্ট্যান্ড, এবং এই স্ট্যান্ডটাকে কিন্তু অনেকে আবার কপি করেছে, কপি করে নিয়ে আসে হচ্ছে এই ধরনের পাতলা স্ট্যান্ড নিয়ে আসে। এই পাতলা স্ট্যান্ড দিয়ে যদি আপনারা নেন, আমাদের কাছে কিন্তু ওই স্ট্যান্ডের তুলনায় 1000 টাকা দাম কম। দেখেন দূরের থেকে দেখা যাচ্ছে ওই স্ট্যান্ডটা কত হেভি কোয়ালিটির স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা কত হেভি কোয়ালিটির স্ট্যান্ড। আর এটা হচ্ছে এমএস এর স্ট্যান্ড, আর এটা হচ্ছে ঢালাইয়ের ভিতরেও কিন্তু পাতলা, এটাতে বালি ব্যবহার করা হয় বেশি, আর ওইটাতে ব্যবহার করা হয় হচ্ছে 100% লোহা, যার ফলে কিনা স্থায়িত্ব অনেক বেশি, স্থায়িত্ব বেশি এবং টেকসইয়ের দিক থেকে কিন্তু অনেক বেশি। 50 বছরও মেশিন নষ্ট হয় না। চলুন আমরা আপনাদেরকে মেশিন একটু চালিয়ে দেখাই। একটু কাছে আসো, এই পাশে আসো, যে হেভি কোয়ালিটির ডিফারেন্সটা বুঝতে পারবেন। মেশিন কেন স্ট্যান্ডটা হেভি হতো, হেভি না হলে মেশিন কিন্তু শেক করবে। আমরা যখন এটা চালাবো তখন খেয়াল করবেন পাওয়ার লাইনটা দেওয়া, আমরা কিন্তু প্লাগ ইন করেছি এবং বড় মোটর লাগিয়েছি। এবং মেশিন যদি স্ট্যান্ড হেভি কোয়ালিটির না হয়, আপনারা যখন মোটর ইউজ করবেন বা যারা একটু জোরে ইউজ করে সেলাই করবেন, তারা কিন্তু মেশিন কাঁপবে। এই দেখেন কত স্পিডে আমি কাজ করতেছি, মেশিনে কিন্তু কোনো ধরনের কাঁপাকাঁপি নাই, নাড়াচাড়া নাই, একখান থেকে আরেকখানে মেশিন স্ট্যান্ড কিন্তু যাচ্ছেও না। নর্মালি যখন হয়, নর্মাল স্ট্যান্ডগুলো কিন্তু আপনার এই জিনিসগুলো কাঁপতে কাঁপতে দেখবেন যে এইভাবে চলে যায়, নড়ে যায়, সরে যায়। এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির একটি হেভি স্ট্যান্ড, মানে স্ট্যান্ড ধরে রাখার জন্য বা রাফ ইউজের জন্য কিন্তু খুব হেভি কোয়ালিটির স্ট্যান্ড হচ্ছে এটা। এই জন্যই আজ থেকে 20 বছর আগেও মানুষ কিন্তু এই স্ট্যান্ড দিয়ে ব্যবহার করতো, এরকম নর্মাল স্ট্যান্ড দিয়ে না। নর্মাল স্ট্যান্ড ইদানিং আসছে, দেখতে সুন্দর লাগে, বাট লং লাস্টিং এর কথা চিন্তা করলে প্লাস্টিকের পিকমেন্টের সাথে এই পিকমেন্টের কোয়ালিটি অনেক ভালো এবং অনেক হেভি কোয়ালিটির। তো চলুন দর্শক, আমরা
এইটাতে একটু লাগিয়ে দেখাই যে এটাতে কি অবস্থাটা দাঁড়ায়। এটাতে কিন্তু সরাসরি মেশিনটাকে বসায় দেওয়া যাচ্ছে, কোনো কিন্তু এক্সট্রা প্রিমিয়ামের হুইল নেই। এবং এটা লাইন দিয়ে দেখি এখন কেমন দেখায়। এটা কিন্তু হেঁটে হেঁটে চলে আসতেছে, একটু ওয়েট বেশি পড়লে কিন্তু এই বাট আমাদের কাছে কিন্তু দুটোই আছে। এই পাশ থেকে শুরু করেছিলাম, এটা অলরেডি আস্তে আস্তে এদিকে চলে আসছে। তো যারা নিতে চান আমাদের কাছে কিন্তু দুইটাই অ্যাভেলেবেল আছে। আমরা এই মেলামাইন বোর্ডেরটাও রেখেছি, আবার আমাদের কাছে যেই ঐতিহ্যবাহী যে স্ট্যান্ড হতো সেটাও কিন্তু আমাদের কাছে আছে এবং হেভি কোয়ালিটির আছে। এটা দিয়ে যদি নেন 11,000 টাকা পড়বে, ওটা দিয়ে নিলেও আমরা কিন্তু 11,000 টাকায় সেল করি। বাট বেসিক্যালি আমরা এটা সেল কম করার চেষ্টা করি, কারণ লাস্টিং এর দিকে চিন্তা করলে যেহেতু আমরা 10 বছর গ্যারান্টি দিই, আমাদেরকে অবশ্যই বিক্রি করতে হবে ভালোটা, তা না হলে হ্যাসেল যা পোহাতে হবে, কাস্টমার সাথে বেশি আমাদের জরিমানা যাবে। সেজন্য আমরা ভালোটা দিয়ে বিক্রি করার চেষ্টা করি। আপনারা আসেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে কিনতে পারবেন। আপনারা আসলে ম্যানুয়াল কিনতে পারেন, এমএস এর টেবিল কিনতে পারেন, ঢালাই লোহা ভারীটা কিনতে পারেন, পাতলাটাও রাখা আছে। আমি আপনাদের বোঝানোর জন্য পাতলা টেবিলটা এনে রেখেছি, যেন আপনারা অনেকে বলে যে এই ঢালাই লোহার দাম কম, ভালোটার দাম বেশি, কম দামিটার দাম কম। আগেও ছিল, ওটার দাম এখনো কম। এটার থেকে ওটার দামের ডিফারেন্স প্রায় 1500 টাকা শুধু স্ট্যান্ডার্ড ডিফারেন্স হবে। সেই ক্ষেত্রে কিন্তু 1 নাম্বার মেশিন ছাড়া কিন্তু কপি, তারপরে অরিজিনাল কপির কিন্তু ব্যাপার থাকে, সেখানে দামের ডিফারেন্স থাকে, এবং কিন্তু টেবিলের ক্ষেত্রে কিন্তু দামের ডিফারেন্স থাকে। এই সমস্ত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল করে মেশিন কিনতে হবে। আর যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে কিন্তু পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। আমাদের এখানে আসলে কিন্তু পাশাপাশি একটু কাছে আসো, এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন জ্যাক F5, সবচেয়ে লেটেস্ট মেশিন। যারা ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করতে চান তারা কিন্তু এই মেশিনটা ব্যবহার করতে পারেন, এবং কমার্শিয়ালি দোকানপাটের কাজে ব্যবহার করতেন তারা কিন্তু এটাও নিতে পারেন। এটাও কিন্তু অনেক ভালো কোয়ালিটির মেশিন। যারা ওই মেশিন নিতে চান তারা সেইটার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কথা বলবেন। যারা ঢাকার বাইরে এবং বিদেশ থেকে নিতে চান সরাসরি আমাদের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, মেসেজের রিপ্লাই আমরা অবশ্যই দিয়ে থাকি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কেন করবেন? কারণ প্রতিটা মেশিনের সাথে যারা আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু পাবেন নিশ্চিত গিফট। এটা কিন্তু মেশিন কিনলে আপনারা 100% নিশ্চিত গিফটটা কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে। সুতরাং দেরি না করে দ্রুত আমার চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমাদের সাথে থাকবেন, যেন ভবিষ্যতে আপনারা ডিসকাউন্টও পান এবং আপনারা মেশিন কিনতে পারেন। তো আমাদের এখানে আসলে দর্শক পাচ্ছেন হচ্ছে বাটার সিঙ্গারের আপনার ইলেকট্রিক মেশিন, সিঙ্গারের ম্যানুয়াল মেশিন, সিঙ্গারের ম্যানুয়ালের ভিতরে মোটর লাগানো সিস্টেম, এবং সিঙ্গার হ্যান্ড মেশিনও কিন্তু আপনারা আমাদের থেকে কিনতে পাচ্ছেন। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।